হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি আজকে করতে চলেছি আরেকটি জিনিসের আনবক্সিং। সেটি হচ্ছে একটি বোটেরই প্রোডাক্ট। এই প্রোডাক্টটি হচ্ছে গিয়ে একটি ইয়ারডপস। এই ইয়ারডপসটির নাম হচ্ছে গিয়ে বোট ইয়ারডপস 161। আর বাইরে থেকে যদি কোনো নয়েস আসে তো তোমরা আজকে একটু অ্যাডজাস্ট করে নিও। ওকে গাইস, তো চলো বেশি কথা না বাড়িয়ে আনবক্সিংটা শুরু করা যাক। চলো আমি এটা খুলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, তো গাইস এই যে দেখতে পাচ্ছ তোমরা যে এয়ারপোর্টস 161, এটা হচ্ছে প্রোডাক্ট। এই যে এটি রিপ্লেসমেন্ট প্রোডাক্ট। ওকে গাইস, চলো তো আনবক্সিং শুরু করা যাক। এয়ারডপস 161 বোটের একটি প্রোডাক্ট। আসাপ টিম ডাব্লিউপি টিম টেকনোলজি আছে। 10mm ড্রাইভার্স মেড ইন ইন্ডিয়া বাই অ্যান ইন্ডিয়ান ব্র্যান্ড। এই যে এখানে অনেক কিছু কিছু লেখা আছে। তো 1 in Airdopes 161, 2 in extra earmuffs, 1 in টাইপ সি কেবল। আর গাইস এটাতে টাইপ সি কেবল ওকে যে বলে দিচ্ছে। আর ধরো এটা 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 তুলে নিই। 161, ওই কিটা, বাপরে বাপ, কত জোরে কত ভালো আটা লাগিয়েছে এরা, কত ভালো আটা লাগিয়েছে এরা। ধরো এই ধরো সব কিছু পারফেক্ট করে নিয়ে তারপর আমি বিরিয়ানি অন করছি। এই যে দেখো, ওয়ান টাচ আছে, ভয়েস অ্যাসিস্ট্যান্ট। ওকে, ধরো আর হচ্ছে গিয়ে একটা কুল সেফের। ওকে, এটা একটুখানি খুলতে গিয়ে ছুঁয়ে গেছে। কী কী আছে দেখিয়ে দিই। ইএনএক্স টিম টেকনোলজি আছে। টোটাল প্লেব্যাক 20 আওয়ার্স। সত্যিকার গাইস আমি আগেও এটা ইউজ করেছি, সত্যিকারে ভালোই, মানে ভালোই প্রোডাক্ট এটা। আর এই যে IP-X5 ওয়াটার রেজিস্ট্যান্স আছে, মানে গাইস মানে ওয়াটার মানে জলে একটু ছিটাপিটা ফোটা লাগলে কোনো অসুবিধা হবে না প্রোডাক্টটাতে। ইনস্ট্যান্ট রেসপন্স টাচ কন্ট্রোল স্টেগি আছে। পারফেক্ট, আমার তরফ দিয়ে পারফেক্ট, কারণ আমি নিজে ইউজ করেছি, এটা রিপ্লেস করেছি কারণ চার্জিং কিছু দিয়েছিল এটা তাই। চলো এবার হয়েছে ইনস্ট্যান্ট টাচ কন্ট্রোলস, আর আমি নিজে থেকে এটা ইউজ করেছি, ও কোনো অসুবিধা নেই। এই চলো এবার বেশি কথা না বাড়িয়ে চলো এবার আসল কাজটা করা যায়। এটা কি? ওবি ইসাবাস, এই জিনিসটা তো আমি যখন যখন হচ্ছে মানে ফার্স্ট কিনেছিলাম তখন তো দেয়নি এটা। এই তো কী কী আছে দেখে নিই। বাহ, এখন তো অনেক সুন্দর সুন্দর জিনিস দিয়েছে, আগে তো এত ভালো ভালো জিনিস দিত না। থ্যাংক ইউ বোট হেড, ইউ চুজ দ্য স্পিরিট অফ দ্য ইন্ডিয়া ওয়েন ইউ চুজ আস, ওয়ার ব্রন ইন ইন্ডিয়া অ্যান্ড উই আর রেডি টু রক ইন ইন্ডিয়া। অ্যাট দ্য রেট সরি গাইজের অ্যাড্রেস হবে না ওটা। ভোকাল ফর লোকাল, রক ইন ইন্ডিয়া, মেক ইন ইন্ডিয়া। খুবই ভালো। এটার মধ্যে গাইজ কী রয়েছে আমার যত সম্ভব মনে হচ্ছে, যত এদের মধ্যে কী রয়েছে কে জানে, যত মনে হচ্ছে চার্জিং কেবল। আরে আই নো এই যে চার্জিং কেবলটা দেখে না। সেটাও কি, দিস প্রোডাক্ট কামস 1 year ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি। ওয়ারেন্টিটা এবার এরকম দিয়েছে, ওয়ারেন্টি পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আর এটা কি, এটা মানে ম্যানুয়াল, তুমি কী কী করে কী কী মানে পরিষ্কার করতে পারো না পারো, এই যে ভালো করে বুঝিয়ে দিয়েছে। চার্জিং কেস ইস্যু, unable to charge the charging case, charging cable, unqualified reason, change the charging cable to suitable one solution. এর কি দিচ্ছে, ইয়ারবাড controls issue problem, unresponsive touch control, when earbuds fall down it may affect the touch response by moving the front and the back panels of the earbud from their original the tagged position. Reason,
press the front and the back panels of the earbuds until they becomes seamless. Voice call issue. Bad voice call. The mic hole blocked by that reason. Use tweezer to toothpick to clear the mic holes. Solution. The mic hole blocked after coming the contact you water sweat. Reason. Use a hair dryer for 5-10 seconds to dry the mic hole. Solution. এই যে দেখতে পাচ্ছ যে কী কী রয়েছে এখানে। ইয়ারবাড চার্জিং ইস্যু, বললো ইয়ারবাডস নট ওয়ার্কিং, পোকো পিন ইজ ডার্টি। তার মানে গাইস ঠিক আছে, তোমাদের এটার বিষয়ে সব বুঝিয়ে দিচ্ছে ওরা। তোমার কী লেখা রয়েছে, ইউজ কটন সোয়াব ডিপ ইন অ্যালকোহল টু ক্লিন দ্য পোকো পিন। এটা থাকুক গাইস এখানে, এটা বলে দেওয়া আছে। আর এই যে স্টিকারটা দিয়েছে দেখো, আর যেমন স্টিকার দিয়ে তেমনই আছে, এই তো কেমন থাকে না ভাই। এবারে আবার কী দিয়েছে এবারে, রে বাবা রে, এ দেখো দেখি এবার করে এত বড় দিয়েছে বাবা রে। দেখি পিছনটা দেখি, এই যে এত বড় একটা ম্যানুয়াল হয়ে বাবা, তারা সাজিয়ে গুছিয়ে নিই। ওহো আর কি দিয়েছে, ওরে বাবা এও ম্যানুয়াল সেম, কী করে ব্লুটুথ দিয়ে কানেক্ট করতে হয় না হয়। আর এইটা আমি তোমাকে কাছে বুঝিয়ে দিচ্ছি, এগুলো সব সরিয়ে যাক। এই যে এটাও বাহ ভালো কেস দিয়েছে। এবার মেন জিনিস, এই যে মেন জিনিস ওপি গাইস। গিয়ে তো আমার শুনতে পাচ্ছ না, কি বলবি, ঠিক আছে খুললাম এটা। বে আর এই বাইরে থেকে নয়েস আসলে এত হয়, শুনতে আসতে করে বে উফ। এবার দেখো শুনতে পেয়েছো, কি বলবে ওকে। তোমাদেরকে আমি একটা জিনিস বুঝিয়ে দিই, যে ইয়ারবাডস 131 যেটা আছে, মানে ওটাতে তিনটে, মানে এখানে মানে তিনটে লাইটের মতো অপশান আছে গাইস। বাড়িতে যদি নয়েস আছে তো একটুখানি অ্যাডজাস্ট করে নিও। জিনিস বুঝিয়ে দিই, যেমন 131 দেখবে যে এটা লম্বা থাকে, এখানে 1 2 3 তিনটে মানে অপশান থাকে, ঠিক আছে। তিনটে অপশান থাকলে আমরা বুঝতে পারি চার্জ কতটা আছে, চার্জ কতটা নামলো। তিনটে দাগ মানে থাকে, পুরো ফুল থাকলে তিনটে দাগ যদি সাদা লাইট জ্বলে এরকম, তাহলে তোমার দেখতে পাচ্ছ না, বলতে পারছি না, তারা তোমাদের একটু কম করে নিয়ে দেখাই। দেখতে পাচ্ছ না এই যে গাইস, এটা সাধারণ লাইট জ্বলছে, ওইটা না কিন্তু এই যে সাইডে দেখো এইটা, ওকে, যেটা আমি জুম করলাম আমি এখন, এরকম টাইপসের থেকে তিনটে। ও ফো এত জাহাট আর দেখি তাড়িয়ে দিয়েছি সব তাড়িয়ে দিয়ে এসছি। এবার এই জায়গায় তোমাকে কী বলছিলাম, এই বিষয়টা নিয়ে বলছিলাম। তো 131টা আলাদা, 161টা আলাদা, আমি বুঝলাম না। বোটের এত সুন্দর একটা প্রোডাক্ট বার করেছে, কিন্তু এত মানে 30টা মানে নাম্বার ওপরে, তাও কিন্তু মানে এই কাজটা করলে বুঝলাম না। যদি তিনটে এখানে দিতে পারতো তাহলে বুঝতে পারতাম যে চার্জটা রয়েছে কতটা রয়েছে না রয়েছে, কিন্তু কী করা যাবে, আমাদের হাতে তো আর নেই। তো তোমরা, আমি বলি চার্জে যদি বসাও, চার্জ শেষ হলে একটা কারণে তোমরা বুঝতে পারবে, চার্জটা যখন শেষ হয়ে যাবে তখন তখন তোমাদের একটা কাজ করতে হবে, তোমার মানে ফোনের সঙ্গে কানেক্ট করতে হবে, ফোনের কানেক্ট করে দেখতে হবে যে ওপরে মানে সাইনটা মানে কত পার্সেন্ট চার্জ আছে না আছে। এটা হচ্ছে মানে লুজ মানে এটা বলতে পারছি না, মানে বাই হাত আর কিছু না।
আর যখন যখন চার্জ দেবে যখন দেখবে লাল লাইট ব্লিঙ্ক করবে বারবার বারবার ব্লিঙ্ক করবে, যতক্ষণ লাল লাইটে ব্লিঙ্ক করে যখন দেখবে পুরো লাল লাইটে জ্বলেই রয়েছে পুরোপুরি এরকমটাই সাদা সাদা লাইটের মতো, তাহলে ভেবে নেবে চার্জ হয়ে গেছে। ওকে, আর এই যে সাদাটা জ্বলছে তাহলে ভেবে নিচ্ছি এই যে এয়ারপডসগুলো চার্জ হচ্ছে, এগুলো বাইরে বার করতে হবে। দেখো বন্ধ করলাম, এটা কিন্তু চার্জ হচ্ছে। ওকে, এগুলো কিন্তু চার্জ, ইঁদুর কিন্তু চার্জ হচ্ছে, এটা মাথায় রাখো। আর ওভার টাইম আর যত পারবে স্লো চার্জারে চার্জ বসানোর চেষ্টা করে বোটের ইয়ারবাডস থেকে সবসময় ভালো চার্জারে বসানোর চেষ্টা করবে। ওকে, কিন্তু এমন না যে 33 ওয়াট, 67 ওয়াট, 120 ওয়াট, যত কম মানে 2 ওয়াট, 8 ওয়াট, 10 ওয়াট, এতটা ম্যাক্সিমাম যাই করবে না করো, এই এয়ারপডস বলে না, ওয়াচ হোক যাই হোক সব কিছুতেই ওকে তো কম ওয়াটে চার্জে বসানোর চেষ্টা করো, কারণ জিনিসটা আর ফোনও যত কম ওয়াটে চার্জে বসানোর চেষ্টা করো, কম ওয়াটে চার্জে বসাবে তত তোমার ফোন অত ভালো থাকবে। ফোন বলে কথা না, সব ইলেকট্রনিক জিনিসপত্র, কারণ যেই মানে জিনিসটা গরম হয়ে যাচ্ছে, যেমন ফোনটা গরম হয়ে যাবে চার্জ দিলে, আর বেশি স্পিডে চার্জ হলে না এটা গরম হওয়ার চার্জটা বেশি থাকে, এটাই বড় কথা। তো এইটা নিয়ে ওই যে বলছি যে সবসময় কম ওয়াটে চার্জে বসাবে। আমি যেমন আমি যেমন হচ্ছে কি একটা ইয়ারডি চার্জার ব্যবহার করি, মানে আমার এই ইয়ারবডস হোক, ইয়ারবডস থেকে শুরু করে আরও অনেক অনেক প্রোডাক্ট আছে আমার কাছে, যেমন এই যে 10টা 59 নাকি বাজে এখন, এই যে এটাও কিন্তু আমার মানে খুবই কম চার্জ মানে 2 ওয়াটের চার্জারে বসাই ইয়ারডির। এই যে 5 ভোল্টের এটি ঘড়ি, সবসময় এটাই কাজ করি যাতে ঘড়িটা সবসময় ভালো থাকবে। এই দেখো তত মানে ব্যাটারি ড্রেন হবে, এটা মাথায় রাখো। যত ফাস্ট চার্জ বসে তত কিন্তু ব্যাটারিটা ড্রেন হবে। আমি যতদূর জানি তাই বললাম তোমাদেরকে, আমি এই বিষয়ে অল্প অল্প যা নলেজ আছে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। ওকে গাইস, তো এই যে এরকম টাইপ সি কেবল চার্জার আগে দিয়ে বলে দিই। ওকে, কোনো অসুবিধা নেই। আর এটা মানে তোমাদের যদি হেভি ইউজ করো তাও তোমার ভালো, তাও মোটামুটি এখানে যা লিখেছে এই যে 20 হর্স প্লেব্যাক দিয়ে দেবে গাইস। আমি নিজে থেকে ইউজ করেছি তাই তোমাদেরকে জানিয়ে দিলাম। রিপ্লেসমেন্ট প্রোডাক্ট, তাহলে আমার চার্জিং ইস্যু হয়েছিল, ওই কারণে আমি এটা, কিন্তু গাইস আমি একটা স্কিম তোমাদেরকে শেয়ার করে দিই, তোমরা মানে আমার ভিউয়ার্স যদিও, আমি তাই তোমাদের স্কিম শেয়ার করি। যদি কোনো দিন অনলাইনে নাও কোনো জিনিস বোটের, একটা জিনিস মাথায় রাখবো, আমি এটা স্কিমে বলে দিচ্ছি কাউকে বলবে না কিন্তু, ঠিক আছে? যখন 1 বছর হয়ে যাবে কোনো ইয়ারবাডস চালাচ্ছ তুমি, ওটা কোনো একটা রিজন দিয়ে না দিয়ে যদি ওয়ারেন্টির 1-2 মাস আগে থাকে, মানে বাকি থাকে, তো রিপ্লেস করিয়ে নেবে। কেন বলুন তো? কারণ যখন প্রোডাক্টটা নতুন পেয়ে যাচ্ছ বা ভালো একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছ, এটাতে কী হবে, নিজেদের লাভ, ভোটের লাভ হলো না হলো দেখে লাভ নেই। কিন্তু গাইস স্কিমে বলছি, কাউকে কিছু বলবে না, নিজেরা জানবে, লোককে বলার দরকার নেই। চলো আর কি গাইস, এইটুকুনি ছিল আজকের আনবক্সিং। আর আমি তোমাদেরকে ইয়ারবাডসে বা কী বার দেখাবো, ইয়ারবাডসে কী আর বা দেখাবো। এই যে এখানে কী লেখা আছে, লেফট, এখানে রাইট, এই ভিতরে কী লেখা আছে না, ভিতরে কিছু কোথাও কিছু লেখা নেই দেখছি, আর কোথাও কিছু লেখা মতো আছে নাকি না। এখানে একটা বোর্ড লেখা আছে, কিন্তু গাইজ আমাদের বলে দিচ্ছি এই বোর্ড লাইটটা কিন্তু জ্বলবে না, কিন্তু বলে দিচ্ছি বোর্ডের কিন্তু এই লাইটটা কিন্তু জ্বলবে না, এটা কিন্তু শুধু এমনি লেখাই থাকবে এরকম, আর কিছুই না। গাইজ তোমাদের যদি, আর এই যে ভালো করে দেখিয়ে দেখো, দেখিয়ে দিতে, চলো পারফেক্ট। বাপরে, আর গাইজ তোমাদের একটা ভালো জিনিস বলে দিই, যদি ভিডিওটি এক ফোটাও ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর একটি মূল্যবান কমেন্ট করতে ভুলবে না, কারণ তোমাদের এই মূল্যবান একটি কমেন্ট, লাইকের জন্যই আমি এই মূল্যবান ভিডিওগুলি বানাই। আর একটুও যদি ভালো লেগে থাকে তো ভিডিওটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর চ্যানেলটাকে, কী করছো, একটু উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করো, তাহলে তো আরও ভিডিও আসবে। আর আমি এখানে গাইস অনেক ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করি, সব ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করি। ওকে, কারণ আমি নিজে থেকে চাই যে আমি নিজে যা ইউজ করি বা ইউজ করছি সেসব জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করা, আর তোমাদেরকে
ভালো একটি প্রোডাক্ট বেছে দেওয়া। আমি নিজে কাছে এই জিনিসটা মানি। ও তোমাদের কারণ আমার ভিউয়ার্স তোমরা না থাকলে আমি কিছু না, আমাকে যেটাই কথা, তোমরা না থাকলে আমি কিছু না, এইটুকুই কথা ছিল। যদি গাইস তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো বললামই, লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো গাইস, টাটা, বাই বাই, সি ইউ। জানি না কবে দেখা হতে পারে, নতুন ভিডিও বানাবো নিশ্চয়ই ছাড়বো, সবাই দেখবে। চলো আসলাম।